আনন্দবিডিতে আবারও স্বাগতম। এবার দুবাইয়ের আকাশে ঝুলন্ত বিল্ডিং বানানোর উদ্যোগ নিয়েছে আরব আমিরাত। উপগ্রহ থেকে পৃথিবী পর্যন্ত অট্টালিকা নির্মাণের পরিকল্পনা করেছে একটি আর্কিটেকচার ফার্ম, যা পৃথিবীর চারপাশে ঘুরে বেড়াবে। পৃথিবীর উপরিভাগ থেকে উপগ্রহ পর্যন্ত অ্যানালেমা টাওয়ার নামের এই অট্টালিকা ৩১,০০০ মাইল উপরে ঝুলন্ত অবস্থায় থাকবে। এটি হবে পৃথিবীর সবথেকে বড় আকাশচুম্বী অট্টালিকা। পৃথিবীর ভূপৃষ্ঠ হতে ৩১,০৬৮ মাইল উপরে উপগ্রহের সাথে এই টাওয়ারটি বিশেষ এক ধরনের তারের সাহায্যে ঝুলিয়ে রাখা হবে। কক্ষপথ ব্যবহার করে এটি ওই উপগ্রহের সাথে সাথে পৃথিবীর চারপাশে নির্দিষ্ট গতিতেও ঘুরে বেড়াবে। নিউ ইয়র্ক ও হাভানা সহ আরও ৮টি শহরের আদলে তৈরি হবে অট্টালিকাটি। এই অট্টালিকার একটি অদ্ভুত নকশা তৈরি করেছে ক্লাউডস আর্কিটেকচার। এই কোম্পানিটি অতীতে মঙ্গলে বাড়ি ও ক্লাউড সিটি নির্মাণের প্রস্তাবনা করেছিল। আর্কিটেক্ট ফার্মটি বলছে, আকাশ থেকে নিচে নেমে আসা ওই বিল্ডিংটি পরিবেশ বিপর্যয় করে সৃষ্টি করা পৃথিবীর বর্তমান সব আকাশচুম্বী অট্টালিকার নকশাকে পাল্টে দেবে। যুক্তরাষ্ট্র থেকে অনেক কম খরচে আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করায় দুবাই তাদের সক্ষমতার পরিচয় দিয়েছে। তাই এই অট্টালিকাটি দুবাইতে স্থাপন করা হবে বলে ওই প্রস্তাবনায় উল্লেখ করা হয়। বিভিন্ন অংশে বিভক্ত থাকবে এই অ্যানালেমা টাওয়ার। পৃথিবীর সবথেকে কাছের অংশ থাকবে বিনোদন, কেনাকাটা ও খাওয়া দাওয়ার জন্য। অফিসের জায়গার পাশাপাশি মাঝখানের জায়গা বাগান এবং আবাসিক এলাকার জন্য ব্যবহার করা হবে। প্রার্থনা এবং সমাধি স্তম্ভের জন্য জায়গা রাখা হবে সেখানে। চারপাশে সোলার প্যানেল বসিয়ে শক্তি উৎপাদনের সুব্যবস্থা করা হবে। মেঘ থেকে সুপেয় পানি সংগ্রহের ব্যবস্থাও থাকবে বলে জানিয়েছেন নকশাকারীরা। এই ভবনটি এত বড় হবে যে এর উপরি অংশে পৃথিবীর গোলাকার অংশের দিকে থাকা নিচের অংশের সময়ের ব্যবধান হবে ৪৫ মিনিট। কিন্তু প্রকৌশলীরা বিশাল আকৃতির এই বিল্ডিংয়ের বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করতে গিয়ে দেখতে পেয়েছেন যে বিল্ডিংটির উপরিভাগে মানুষ বাইরের অবস্থার সাথে খাপ খাইয়ে চলতে পারবে না। ৩২,০০০ মিটার উপরের বাসিন্দারা নিচের বাসিন্দাদের চেয়ে ৪৫ মিনিট বেশি সময় ধরে দিনের আলোর বাড়তি সুবিধা পাবেন। কিন্তু উপর অংশের এই অট্টালিকার বাইরে থাকবে -40°C তাপমাত্রা। এই কারণে তারা বিল্ডিংয়ের বাইরে যেতে পারবেন না। উপগ্রহকে কেন্দ্র করে ব্যবহার করে এই অট্টালিকা নির্মাণের ধারণা খুব শীঘ্রই একটি বাস্তবসম্মত ধারণায় পরিণত হবে বলে দাবি করেছেন ক্লাউডস আর্কিটেকচার কোম্পানি। এই ধারণার বাস্তবতা নিয়ে তারা ইউরোপিয়ান স্পেস এজেন্সির রোসেটা মিশনের উদাহরণ টেনেছেন, যেখানে দেখানো হয়েছে যে ঘূর্ণায়মান উপগ্রহে স্থাপনা নির্মাণ করা সম্ভব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। আনন্দবিডির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।